গাইজ, ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ। আর আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি জীবনের প্রথম অন দ্য বাইকে আমরা দুইজন, আমার এই যে ছোট ভাই আছে সঙ্গে, আমার সঙ্গে ছোট ভাই আছে, হ্যাঁ ছোট ভাই সহ আমরা 350 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কথা হচ্ছে রাস্তায় গিয়ে। সো লেটস গো। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে এবং আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। আমাদের জন্য দোয়া করবেন। এইটা আমার জীবনের প্রথম কোনো বাইক নিয়ে ঢাকা যাওয়া বা এত দূর একটা ট্যুর দেয়া। মোটামুটি 300 কিলো রান করতে হবে আমাদেরকে। এই মুহূর্তে সকাল 10টা, গাইবান্ধা সদর থেকে আমরা রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। অন দ্য ওয়ে আমরা এখন বাইকের উপরে আছি, আমার সঙ্গে আমার ছোট ভাই আছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ 300 কিলো আমরা রান করব। আর যদি আল্লাহ আমাদেরকে ঢাকায় নিয়ে যায় তাহলে আমরা ইনশাল্লাহ মোটামুটি সন্ধ্যার মধ্যে পৌঁছে যাব। আর আমাদের প্ল্যানিংটা হচ্ছে এমন, সেটা হচ্ছে আমরা সবসময় একটু আস্তে আস্তে গাড়ি চালাবো, আস্তে গাড়ি চালিয়ে যাব, আমাদের যত টাইমে লাগুক না কেন। তো সেইভাবে প্ল্যানিং নিয়ে আজকে যাত্রা শুরু করলাম। পুরো রাস্তায় কথা হবে ইনশাল্লাহ, আপনাদেরকে সব কিছু ঘুরে দেখাবো ইনশাল্লাহ। ঢাকা রংপুর মহাসড়কে তো এখন 10টা 40-এর মতো বাজে আর কি। এই সময় আমরা এখন আছি গোবিন্দগঞ্জ। আমরা গোবিন্দগঞ্জে প্রবেশ করলাম। আর এইখানে মোটামুটি ভালো একটা জ্যাম হয়। আর তারপরে আমরা বগুড়াতে প্রবেশ করব। তো রাস্তার অবস্থা আজকে যা দেখে মনে হচ্ছে ভালো জ্যাম হবে একটা, কারণ আজকে অবরোধ নাই। আর অবরোধ না থাকার কারণে সব গাড়িগুলো ঢাকামুখী হচ্ছে এবং ঢাকা থেকে অনেক গাড়ি চলে আসতেছে। রাস্তার যেহেতু কাজ হচ্ছে সেহেতু রাস্তাগুলো একটু খারাপ, এটা মেনে নিতে হবে। হওয়া পর্যন্ত এইরকম ভাঙ্গা ভুঙ্গা থাকবেই। তো এগুলা বিষয় নিয়ে অতটা টেনশন নেওয়া যাবে না। আমি রিল্যাক্সেই গাড়ি চালাবো ইনশাল্লাহ, আর রিল্যাক্সে যাওয়ার চেষ্টা করব। আমরা এখন গোবিন্দগঞ্জ ক্রস করলাম। গোবিন্দগঞ্জকে টাটা বাই বাই। এই দেখেন, এই জায়গাটা অনেক সুন্দর না? এই জায়গাটা প্রচুর সুন্দর। ওয়াও! তাহলে চিন্তা করেন, 4 লেনটা হয়ে গেলে রাস্তাটা আরো অনেক সুন্দর লাগবে দেখতে। আগে নিচ দিয়ে যেতে হতো, এখন আর প্রবলেম নাই, জ্যাম নাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এখন মহস্থানগড়ের পাশে রয়েছি, মানে মহস্থানগড়ই বলা চলে, এটা হলো মহস্থানগড়। পাশেই আপনার মাজার টাজার পরে। আর রাস্তা মোটামুটি ফাঁকা ছিল, ওই কারণে তাড়াতাড়ি চলে আসতে পারছি। এটাই মহস্থানগড়। আর ওই পাশে যে গম্বুজটা দেখা যাচ্ছে ওইটা হলো মহস্থানগড়ের যে মানে মাজারটা, সেই মাজারটা হলো মহস্থানগড়ের মাজার ওইটা। এখন যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো হয়েছে, এইটা আপনি দেখতে পাচ্ছেন। এখন এই জায়গাটা হচ্ছে TMSS মেডিকেল কলেজ। এইটা বগুড়ার মাটির ডালির পাশে অবস্থিত। আর এইটা হচ্ছে বলা চলে বগুড়ার মধ্যে সবচেয়ে বড় প্রাইভেট হসপিটাল। কিছুদূর সামনে রয়েছে মমইন। এই যে বামে যে দেখতে পাচ্ছেন, বামে এই পাশে, এটা হচ্ছে মমইন 5 স্টার। ওকে, এইটা হচ্ছে এন্ট্রি করার পথ। আর এইটা পুরাটাই হচ্ছে মমইনের জায়গা। তো মমইনের ভিতরে জায়গাটা অনেক সুন্দর, যদিও সময় নেই আজকে দেখানোর মতো কিছু। বগুড়ার শুরুতে যে মাটির ডালি জায়গাটা, এই মাটির ডালিতে রয়েছি। এটা হচ্ছে মাটির ডালি। সো আমরা এখন বাইপাস দিয়ে ঢুকবো, কারণ ওই শহরে গেলে সোজা আমাকে যেতে হতো। আর এখন আমি বাইপাস দিয়ে ঢুকতেছি জ্যামটা স্কিপ করার জন্য। তার আগে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে যে কোনো একটা জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে একটু চা পান করব। আসলে লং ড্রাইভে যেটা হয়, আপনি যখন লং ড্রাইভ করতেছেন, মানে আমার মতে যেটা বলে আর কি, সেটা হচ্ছে যে আপনি কিছু দূর জার্নি করার পর দাঁড়াবেন, একটু রেস্ট করবেন, একটু চা খাবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনার লং জার্নিটা অনেক সুন্দর হচ্ছে
এবং অনেক স্মুথভাবে আপনি গাড়ি চালাতে পারছেন। তাছাড়া এই 300-350 কিলো আপনি যদি এক নাগারে গাড়ি চালিয়ে যাইতে চান তাহলে জীবনে সম্ভব না, আপনি নির্ঘাত কোনো অ্যাক্সিডেন্টে পড়বেন। অতএব শরীরের দিকটাও দেখতে হবে। তো আমরা এখানে একটা জায়গা দেখে, যে কোনো একটা জায়গা দেখে চাটা খাবো। রওনা করলাম বগুড়ার বাইপাস থেকে চা খেয়ে। বাইপাস দিয়ে আসার একটাই সুবিধা, সেটা হচ্ছে জ্যাম নাই, একদম ক্লিন রোড। আমরা এখন হোটেলে খাইতে বসছি, তো অর্ডার করলাম ভাত। দেখা যাক এই হোটেলের খাবার দাবারের কন্ডিশনটা কেমন। আমরা অর্ডার করেছিলাম গরুর মাংস এবং সঙ্গে মুড়ি ঘন্ট। খাবার যে টেস্টটা, এটা ছিল অ্যাভারেজ। আমাদের বিল এসেছিল 450 টাকা। খাওয়া শেষ করে আবারও আমরা রওনা হই ঢাকার উদ্দেশ্যে। বাংলাদেশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই যমুনা বহুমুখী সেতুর টোল প্লাজায়। যমুনা বহুমুখী সেতু বাংলাদেশের যমুনা নদীর উপর অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। 4.8 কিলোমিটারের দীর্ঘ বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু। 1998 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। অবশেষে বিকেল 5টায় আমরা পৌঁছাই ঢাকায়। সো গাইজ, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো জায়গা থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।